আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? সবাই আমাকে জানাবেন। আর আজকে আমি আমার এই ব্লগটি সাজিয়েছি দেশের বন্যা পরিস্থিতি নিয়ে। এখানে আজকের কয়েকটি পত্রিকার শিরোনাম দেখতে পাচ্ছেন। একে তো করোনা মহামারী, তার উপর এই বন্যা। আসলে কি বলে, খরার উপর মরার ঘা বলা যায়। হচ্ছে আমার গ্রামের বাড়ি, ওই যে সামনে দিয়ে বয়ে যাচ্ছে নদী, কংস বলে সুরমার একটা শাখা। এই পথ দিয়ে আমাদের জেলা সদরের সাথে যোগাযোগ। এই যে দেখুন, আমি ভিডিওটি শ্যুট করে রাখতে পারিনি, একটা লঞ্চ যাচ্ছে, আপনাদের চোখে পড়ছে নিশ্চয়ই। তো আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে, আর আমাদের জন্য দোয়া করবেন যেন এই বন্যা পরিস্থিতি দ্রুত উন্নতি লাভ করে, মানুষের সীমাহীন দুর্ভোগ যেন লাঘব হয়। এ হচ্ছে আমার এই থানা সদরে যাওয়ার রাস্তা, সুনামগঞ্জ জেলার ধর্মবাসা থানায়। আমার গ্রাম হচ্ছে গুলুয়া। তো আশেপাশের অনেকগুলো গ্রামই এই বন্যায় প্লাবিত হচ্ছে, বাড়িতে উঠে যাচ্ছে পানি। আমার এলাকাটা এমন একটা জায়গায়, এখান থেকেই বাটির শুরু বলা যায়। এই যে দেখুন, আমার এই ছবিটা হয়তো আপনারা বুঝতে পারছেন যে এখানে কি সোনার ফসল করত, আর এখন বন্যার পানিতে কেমন ভেসে যাচ্ছে। এই যে দেখুন, আমার এই ছবিটায় আপনারা একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে দেশের উত্তর পূর্বাঞ্চলের বন্যার ভয়াবহতা আপনারা হয়তো প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ায় শুনেছেন। এই বন্যা পুকুরের মাছ সবই তলিয়ে যাচ্ছে, মানুষের দুর্ভোগের সীমা নেই। আমার বাড়িটি ধর্মবাসার মধ্যে পড়েছে, আবার ওই যে সামনে যে নদীটি দেখা যায়, সেই নদীর ওপারে হচ্ছে আবার নেত্রকোনা মোহনস্থানা। তো নেত্রকোনারও অনেক এলাকা প্লাবিত হয়েছে এই বন্যায়। এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি মাদ্রাসার মাঠে পর্যন্ত পানি উঠে গেছে। হাবিলি মাদ্রাসা। আমাদের এই হাওর অঞ্চলে একটা কথা প্রচলিত আছে, হেমন্তে পাও বর্ষায় নাও। আমার বাড়ি পর্যন্ত আসলে সড়ক পথের শুকনো সময়ে সেচ যোগাযোগ আমার গ্রামের পরে অন্যান্য পিছনের গ্রামগুলায় যেতে নৌকায় যেতে হয়। আমার এখান থেকেই বাটির শুরু আর কি। আর এটা হচ্ছে একটা বাঁশের বাজার। ধর্মবাসা থানার যে কয়েকটা বাঁশের বাজার উল্লেখযোগ্য, তার মধ্যে এই গলুয়া বাঁশের বাজার অন্যতম। এই বাঁশ ব্যবসার সাথে অনেকেই জড়িত, অনেকের কর্মসংস্থান এই বাঁশ ব্যবসার মাধ্যমে। কিন্তু এই পানি বেড়ে যাওয়ায় হাট বসে মঙ্গলবার, কিন্তু এখন তো আর হাটও বসতেছে না। যে নদীর ওপারে যে গ্রামগুলো, সেগুলো প্লাবিত হয়ে গেছে। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন যেন এই বন্যার ভয়াবহতা থেকে আমরা রক্ষা পেতে পারি। যে সাঁকু পার হয়ে মানুষ যায়, এটা হচ্ছে আমার গ্রামের বাড়ির বাজার।
আমি ভিডিওটা যখন শ্যুট করেছি তখন এখানে পানি ছিল না, এখন পানি উঠে গেছে। এই বাঁশগুলো ময়মনসিংহের আলুয়াঘাট, নেত্রকোনা, কর্মকাণ্ডা বা দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা নিয়ে আসে। এখানে সপ্তাহের মঙ্গলবার হাট বসে, অনেক বড় বাজার। আর ওই যে ট্রলার যাচ্ছে দেখছেন, আমাদের আসলে থানা সদর বা সুনামগঞ্জ জেলার সাথে যাওয়ার মাধ্যম বর্ষাকালে এই নৌকা, ছোট ছোট লঞ্চ। এই ট্রলারে করেই মানুষের যাতায়াত, মালামাল পরিবহন হয়। বাটি অঞ্চলের সাথে নেত্রকোনার মোহনগঞ্জ এবং ধর্মপাশার, সুনামগঞ্জের ধর্মপাশার যোগাযোগ এই হাওর অঞ্চলের মানুষের সাথে। তো আমার ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আর দোয়া করবেন যেন এই পরিস্থিতি স্বাভাবিক হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।